হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি স্বপন কুমার দাস। আসলে যারা আজকে মনিটাইজেশন নিয়ে চিন্তা ভাবনা করছেন, ভিউ আসছে না, দেখা যাচ্ছে কারো ডলার আসছে না, আপনারা কেউ টেনশন করবেন না। অতি শীঘ্রই আপগ্রেডের কারণে এই সমস্যাগুলো হচ্ছে, কিন্তু এই সমস্যাগুলো রিসেন্ট আপনাদের সমস্যা সমাধান হয়ে যাবে। তো আপনারা যেইভাবে কাজ করছেন ঠিক সেইভাবে কাজ করে থাকুন এবং লেগে থাকুন। সাকসেস আসবেই, আর সাকসেস কখনো একদিনে আসে না। ধন্যবাদ পাশে থাকার জন্য।